আজকে অনেক দিন পর তোমাদের সামনে ভিডিও করতে চলে এসেছি। আজকে ব্লগ ভিডিও নয়, ব্লগ ভিডিও তোমরা অবশ্যই দেখতেও চাও না। তোমরা আমাকে যেটাতে পছন্দ করো অবশ্যই বার্পিং ভিডিও। আজ সেই বার্পিং ভিডিওটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আসলে আমি একটু ফেসবুকে বেশি সময় দিয়ে ফেলছি। এবার ভাবছি ইউটিউবেও দেবো। এখন পর পর কদিন আমি বার্পিং ভিডিও দেবো। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, যারা আমার চ্যানেলে নতুন এসে থাকছো। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। লাইক দিতে অবশ্যই ভুলো না। তোমাদের একটা ছোট্ট লাইক কিন্তু আমার অনেক দূর এগোতে সাহায্য করবে। আর অবশ্যই কমেন্টস করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, বার্পিং ভিডিওগুলো। আমি কিন্তু এখন পর পর ভিডিওগুলো দেবো, আর বেশ বড় ভিডিও দেবো বার্পিংয়ের। তোমাদের ভিডিওগুলো অবশ্যই ভালো লাগে, তাই আমি ভিডিও না দেওয়ার সত্ত্বেও আমাকে অনেকে কিন্তু কমেন্ট করে জানাচ্ছে যে দিদি কবে তুমি ভিডিও দেবে। তাই আজকে আমি নিয়ে ভিডিও চলে এসেছি তোমাদের সামনে, বার্পিং ভিডিও। চলো তাহলে আমি আজকে প্রথমে জল দিয়েই শুরু করব। জল খেয়েই দেখি চলো কতগুলো বার্পিং করা যায়। চলো তাহলে আজকে এখান থেকেই শুরু করছি। তোমরা কিন্তু অবশ্যই আমার ফেসবুক চ্যানেলটাও মানে ফলো করো। ওখানে গিয়ে দেখতে পারো, আমি ওখানে রিলস ছাড়ি, ভিডিও ছাড়ি টুকটাক করে। চ্যানেলটার নাম হচ্ছে সুজাতা দে। আমি অবশ্যই তোমাদের এই মানে ইউটিউবে এতে মানে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। চলো তাহলে শুরু করে দিই আজকের বার্পিং। তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখো, কারণ আমার ওয়াচ টাইম তুলতে হবে 1 বছরের মধ্যে। কারণ আমি চাই যে এটা আমার 1 বছরের মধ্যে উঠে যাক। চলো তাহলে শুরু করি। আমি এটা ছোট্ট গ্লাস নিই, জল নিয়েই খাওয়া শুরু করবো বার্পিং, কারণ আমি এমনি বার্পিং দিতে পারি ভালো। তোমাদের অবশ্যই আমার বার্পিং পছন্দ হয় আমি জানি। চলো তাহলে এই জল দিয়ে শুরু করে দেখো, জল দিয়ে শুরু করবো। চারটে হয়ে গেল দেখো। আর আসছে। তবে দাঁড়াও, সকালে আজকে চিকেন খেয়েছি, পলতা পাতার বড়া খেয়েছি। পলতা পাতা অবশ্য সবাই জানবে না। আমি যেহেতু বাংলা কথা বলতে পারি, হিন্দিও বলতে পারি, কিন্তু বাংলাতেই আমি বেশি স্বাচ্ছন্দ্য, তাই বাংলা কথাই বলছি। আর বেশ ছোট ছোট উঠছে, বাজ তারপরেই বড় হচ্ছে। দাঁড়াও, রেস্ট নি। হবে অনেকগুলো করেই হবে। চিন্তা করে করে ঢেকুর তুলছে।
তোমাদের ইউটিউবে আমি দেখেছি কি বার্পিং ভিডিওটা অনেকেই পছন্দ করে, কিন্তু ফেসবুকে আমার কি করবে বন্ধুরা জানি না, ওরা বোধহয় হাসাহাসি করবে। কিন্তু ফেসবুকে যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওগুলো দেখবে তাদের অবশ্যই বলবো যে দেখো ইউটিউবে কিন্তু আমার এই নিয়ে আমার অনেক ফ্যান ফলোয়ার্স আছে বার্পিংয়ের জন্যে। তাই আমি এই ঢেকুরের ভিডিও করে থাকি। তোমরা অবশ্যই দেখলে ভালো লাগবে। জানি না ইউটিউবের যারা যে সমস্ত আমার সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রাইব করে রেখেছে যারা, তারা কিন্তু খুবই পছন্দ করে আমার এই ভিডিও। চলো আর বেশি বড় ভিডিওটা করছি না, আজকের মতো এখানেই। আমি কিন্তু এর পরপর কদিন ভিডিও দেবো। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না, কিন্তু কমেন্ট না করলে আমি কিন্তু কিচ্ছু বুঝতে পারবো না যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। শুধু দেখে চলে গেলেই হবে না, একটা ছোট্ট লাইক দিতে তোমাদের এত কিপটেপনা করা কোনো দরকার নেই। তোমাদের না লাগছে টাকা, না লাগছে পয়সা, শুধু একটা একটু ভালোবাসা। সেই ভালোবাসাটা দিয়ে গেলে অবশ্যই সেই ভালোবাসাটা আমার কাজে লাগবে। চলো এখন এখানে রাখছি, সবাই ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি।